সেদিন দু চোখের লোনা জল ঝরনার প্রবাহ ধারার ন্যায় দুকাল বেয়ে গড়িয়ে পড়ছিল। বিশ্বাস করো নিরুপমা, আমি কখনো কোনো কালে কান্না কাকে বলে বুঝিনি, কোনো দিনও কারোর জন্য কাঁদিনি, শুধু তোমার জন্য। বিশ্বাস করো, শুধু শুধু তোমার জন্য মার আঁচল দিয়ে দু চোখের জল বারবার মুছেছি। মায়ের লাল টুকটুকে শাড়ির আঁচল ভিজে চুপসে ভারী হয়ে গেছে। মা বারবার জিজ্ঞেস করছিল, কি হয়েছে জাদু? মায়ের প্রশ্নের সঠিক উত্তর সেদিন দিতে গিয়ে নিজেকে লুকিয়ে রেখেছি, মাকে বুঝতে দেইনি। আমি মাকে বুঝতে না দিলেও মা সেদিন ঠিকই বুঝেছিলেন। তারপর অনেক দিন তোমাকে নিয়ে আমার হৃদয় আকাশে গভীর ঘনকালো মেঘ জমেছে। কত কালবৈশাখী ঝড় অজস্র বজ্রপাত সহ প্রবাহিত হয়ে গেছে, তা আমি সাদা কাগজ আর কলমের কালো কালি দিয়ে লিখে তোমাকে বোঝাতে পারবো না। জানো কি তুমি, এই তো সেদিন তুমি আমার সাথে দুরু দুরু ভয় বুকে অনেকটা পথ পাড়ি দিয়ে আমাকে বিদায় দিবার জন্য এসেছিলে। তোমার আম্মুর চোখ ফাঁকি দিয়ে তুমি কি জানো, সেদিন ছিল আমার জীবনের অলিখিত সবচেয়ে সুখের আবার সবচেয়ে দুঃখের। যতক্ষণ তুমি আমার সাথে সাথে পাশে পাশে ছিলে, ততক্ষণ আমার মন বলছিল আমি একমাত্র ব্যক্তি যে কিনা পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। তারপর তুমি চলে গেলে, আর তখনই আমার মন বলছিল আমার আলোকিত সুভাষিত সুন্দর ভবন অন্ধকারাচ্ছন্ন হয়ে গেল। বিশ্বাস করো নিরুপমা, তুমি চলে যাবার পর আমি নিজেকে কোনোভাবেই ধরে রাখতে পারিনি। আমার দুনয়নের নোনা জল আমার অজান্তেই অঝোর ধারায় গড়িয়ে পড়ছিল। আমি নিজেকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু কিছুতেই বোঝাতে পারিনি। সেদিন মা পাশে ছিলেন না, তাই আরো অনেক বেশি ভেঙে পড়েছিলাম। মাকে অনেক মিস করছিলাম, আমার পৃথিবীটা শূন্য লাগছিল। সেই তুমি চলে গেলে আর কখনো দেখা হয়নি। শুনেছি অনেক ভালো আছো, চোখের জলের মূল্য আর কিছু দিয়ে কখনোই পূরণ হয় না। আমার চোখের জল তোমার জীবনের শীতল পাটি হয়ে থাক অনন্তকাল। ভালো থেকো, অনেক বেশি ভালো থেকো, অনেক অনেক বেশি ভালো থেকো, ভালো থেকো।